সাথে একটা করে তন্দুরি রুটি আছে, বেশ ডিসেন্ট সাইজ রয়েছে একদম, বুঝতেই পারছো মানে পুরো গরম একদম। এটা যদি আমি ভাঙি না, লিটারালি গরম, না এলে তোমরা বুঝতে পারবে না। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ মানে এইরকম মাটন কষা আছে এটা পুরো, আর এখানে এই চিকেন কষা রয়েছে। জিনিসটা ঠিক আছে, তো ভালো খেতে গাইস। করে দেখি। মানে ইন্ডিয়ান ডিশের একটা ব্যাপার আছে, প্রথম যে বাইটটা নেবে সেটাতে তোমার যে মানে স্পাইস বা যেটা ফিল করতে পারবে না, আলাদাই।